কেন দেখেছি কিরম বলতে যে পারছি, বল আবার বল, বলতে বল। পাশে আসা বেলটা বাজিয়ে। তো চলুন বন্ধুরা আমরা আলোচনা করি শালিক পাখির খাবার কি কি দেব। শালিক পাখির বাচ্চাগুলো যখন ছোট্ট অবস্থা থেকে লালন পালন করবেন, আপনি একটা ছোট্ট ছোট্ট ঘাস ফড়িং খাবার দিতে পারেন ছোট্ট বাচ্চাগুলোকে। তবে অবশ্যই ঘাস ফড়িংয়ের পায়ের আগাটা অর্থাৎ দাঁড়ালো অংশটা ভেঙে দেবেন, না হলে পাখির গলায় কাটা বেঁধে যেতে পারে, পাখি মারা যেতে পারে। তাছাড়া আপনি ব্রয়লার ফিড পানিতে ভিজিয়ে পানির সাথে মিক্স করে খাবার হিসাবে দিতে পারেন শালিক পাখির বাচ্চাগুলোকে। অনেকে আবার ব্রয়লার ফিড এবং ঘাস ফড়িং পাখিকে দিতে চান না, তারা ময়নার ছাতু কিনে এনে দোকানে কিনতে পাওয়া যায়, পাখির দোকানগুলোতে ময়নার ছাতু কিনতে পাওয়া যায়, এটা এনে পাখিকে দিতে পারেন। ময়নার ছাতু ও ভিজিয়ে ব্রয়লার ফিডের মতো বাচ্চার মুখে তুলে দিতে পারবেন। পাখি যখন একটু বড় হয়ে যাবে, নিজে নিজে খাবার খেতে শিখে যাবে, তখন আপনি ঘাস ফড়িংটা কমাতে পারেন, শুধুমাত্র ব্রয়লার ফিড অথবা ময়নার ছাতু অথবা ভাত দিতে পারেন। শুধুমাত্র ভাত দেওয়াটা পাখির জন্য ভালো না, পাখির স্বাস্থ্য ভালো থাকে না। ব্রয়লার ফিড ময়নার ছাতু সাথে রাখবেন, তাহলে পাখির স্বাস্থ্য ভালো থাকবে, পাখি সুস্থ থাকবে, ভালো থাকবে। এখন আসেন আমরা নিজে নিজে পাখিকে খাবার খেতে শিখাবো। যখন আপনার পাখি একটু হাঁটতে শিখে যাবে, উঠতে শিখে যাবে, তখন আপনি হাতের মধ্যে খাবারটা ধরে রাখবেন, দেখবেন একটু পাখি হাত থেকে খাবার নিচ্ছে এবং খাবারটা শিখে নিচ্ছে। তারপর আপনি যে জায়গাতে পাখিকে রাখেন সেই জায়গাতে একটা কৌটা বেঁধে দেন যেখানে খাবার দিতে পারেন, পানির পাত্র বেঁধে দেন যেখান থেকে পানি খেতে পারে। তবে অবশ্যই যে পানির পাত্র এবং খাবার পাত্র বেঁধে দিবেন সেটা প্রতিদিন না পারেন একদিন পর এগুলো ধুয়ে দিবেন, পরিষ্কার করে দিবেন। এখান থেকে অনেক সময় ভাইরাস হয়ে পাখি অসুস্থ হতে পারে। তো আপনার পাখি যখন নিজে নিজে খাবার শিখে যাবে, তখন আপনি শুকনা ব্রয়লার ফিড দেওয়ার চেষ্টা করেন, যাতে সবসময় শুকনা ব্রয়লার ফিড দিয়ে রাখা যায়। অর্থাৎ ব্রয়লার ফিড যদি শুকনা দেন, তাহলে একবার যদি সকালে দেন সারাদিনের মধ্যে আর খাবার দিতে হয় না, যদি পরিমাণ মতো দিয়ে রাখেন। আর ভিজা যদি দেন, তাহলে দেখা যায় 6-7 ঘন্টা পর এই খাবারগুলোতে একটা দুর্গন্ধ চলে আসে, তারপর পাখি আর এই খাবার খেতে চায় না। আরও কয়েকটা বিষয় আছে খাবার নিয়ে অনেকেই কমেন্ট করে জানতে চান যে আমার পাখির বাচ্চাগুলোকে মুখে খাবার দিলে খাবার ফেলে দেয় কেন, এর কারণ কি, বা এটা নিয়ে ভিডিওতে আমাদেরকে বলেন।